হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু এফ&বি ফুড শো। আমি ফাল্গুনি, আমি বর্ণালী, আর আজকে আমরা করব রসগোল্লা চ্যালেঞ্জ। তো রসগোল্লা চ্যালেঞ্জে আমাদের প্লেটে আছে এখানে 50, ওখানে 50 রসগোল্লা। আর বলে দিই, সব থেকে ইম্পর্টেন্ট যেটা, এটা একটা রিকোয়েস্টেড ভিডিও। যে রিকোয়েস্ট করেছে, থ্যাংক ইউ সো মাচ। তুমি এত কমেন্টস করেছো যে এইটা আমাদের তাড়াতাড়ি করতেই হলো। এখানে আছে 50-50 টোটাল 100 খানা রসগোল্লা। আর আজকে নিয়ম যেটা, সেটা হচ্ছে কোনো সময়সীমা নেই, তোমাকে 50 খানাই রসগোল্লা খেয়ে দেখাতে হবে। যে খেতে পারবে না তার জন্য আছে একটা পানিশমেন্টটা অবশ্যই শোয়ের শেষে গিয়ে দেখতে হবে। তার আগে বলে দিই, যদি তোমাদের আমাদের ভিডিওগুলো দেখে খুব ভালো লাগে তাহলে ভিডিওগুলোকে দেখার পর লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর কমেন্টস করো প্রচুর প্রচুর প্রচুর। আর খুব যদি ভালো লাগে তাহলে শেয়ার করে নিও। তো চলো স্টার্ট করা যাক। রেডি, 1 2 3 অ্যান্ড গো। আমি কলকাতা রসগোল্লা। মুখ ভর্তি রসগোল্লা, তাহলে আমি কলকাতা আমি কলকাতার ডায়াবেটিক গলায় লেগে খুব টাফ চ্যালেঞ্জটা কিন্তু। রসগোল্লা আমি আর রস খেতে পাচ্ছি না, চিপেনি বাবা। গা গোলাচ্ছে।
গিভ আপ করবি? I want to give up. সাথে খা একটু উইলে তুই না আর কি খবর? বাবা খা, এগুলো খা। বোন আমার দিয়েছে এই কথা, রসগোল্লা ওর, তো বুঝলা। রসগোল্লা না, আমার অন্য কিছু চাই। যা চাইবি দিয়ে দেবো। লাস্ট ওয়ান। আমি এই জলটা খেয়ে আমার কম্পিটিশন বন্ধ করতে চাই। মারাত্মক কষ্টকর। তো আজকে চ্যালেঞ্জ রাউন্ড শেষ, আসছি পানিশমেন্ট রাউন্ডে। আজকের পানিশমেন্ট যেটা, পানিশমেন্ট কি সেটা বল। কোনো আইডিয়া নেই, কিছু বলেইনি, পানিশমেন্ট রাউন্ড করছে। আজকের পানিশমেন্ট যেটা সেটা হচ্ছে ওর ওয়ালেটে যত টাকা আছে, যত পয়সা আছে, সে উইনারকে আজকে গিফট করবে। তো আমি এখানে উইনার, ও লুজার। তো লুজার তার পার্স থেকে সব যা টাকা আছে আমাকে দিয়ে দেবে আজকে। ওই যে দে তো পাঁচ কমায়, ওই যে বের করে নিয়েছিস ওইখানে ওইখানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে আয়। এই যে, তো কত টাকা আছে বর্ণালী দি বার করুক, গুনতে হবে। আমি জানি না। দে পয়সাটা দে, অনেক পয়সা আছে। খুচরো পয়সাগুলো সব দে। কেন আচ্ছা, বাড়িতে যাবো কি করে? রাখ রাখ রাখ, মারা দিবি। এই দেখো 500 টাকা, 100 টাকা, 100, কত আছে গুন তো? 30, 730 টাকা এখানে আছে। নে, খুচরো গুলো নিয়ে নে। ছাড়, আমার দরকার নেই খুচরো। ছাড় দরকার নেই, আসল টাকাটা নিয়ে নিলেন এই ব্যাংকটি। সব টাকা আমি পেয়ে গেছি। কেমন লাগছে ফিলিংসটা বল? ভয়ঙ্কর ফালতু। আমি ভাবতেই পারিনি, না হলে আমি মানে রসগোল্লার যত দাম নয় তার থেকে বেশি টাকাও নিয়ে নিচ্ছে। আজকের উইনার আমি পেয়ে গেলাম 730 ফ্রম বর্ণালী দিস। এই টাকা পয়সা নিয়ে না আমার ভালো লাগে না, আমিও একদিন নেবো ওর থেকে। পানিশমেন্ট রেখো তুমি, তাহলেই পাবে। তো এই টাকাটা আমার। বাপরে, ঠিক আছে ঠিক আছে, তোকে আমার বুকে ব্যথা করছে। এনে 30 টাকা দিয়ে দিলাম, যা। দিয়ে না, টাকা পয়সা নিয়ে করিস না। না হবে না, হবে না। আজকের উইনার আমি। লাস্ট বারের মতন জিজ্ঞেস করছি, হাউ আর ইউ ফিলিং? মানে হৃৎপিণ্ড ভেঙে দুভাগ হয়ে গেছে, শুধু দেখাতে পাচ্ছি না। বোনকে মাত্র 700 টাকা দিলে, এতে তো আরে বাবা, ওইটা ভালোবেসে দেওয়া আর ওই পানিশমেন্টের জন্য লস করা, ওটা তফাৎ আছে ভাই। তুই তাহলে নিয়ে নিবি আমার থেকে। ও ওয়ালেটে কিছু রাখি না, সব ফোন পে, জিপে, এই পে, ওই পে। আমার বেরোতে হয় তাই টাকা থাকে। তো চলো আজকের জন্য এইটুকুনি, আমাদের পানিশমেন্ট রাউন্ড। তোমাদের কেমন লাগলো আজকের রসগোল্লা চ্যালেঞ্জটা নিশ্চয়ই আমাদের জানিও, আর কমেন্ট করো। আর যারা নতুন দেখছো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আবার চলে আসবো আমরা খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে। টাকাটা দে। হবে না, আমি পেয়েছি। ইউটিউব ছাড়ছি। এনে তোকে আমি তাহলে 200 টাকা ফেরত দিচ্ছি। আর কত দেবো? 30 টাকা গেল। এই করে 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 500 বাড়ি যাবো। হ্যাঁ, বাড়ি যেতে কি তোর অত ভাড়া লাগে নাকি? এটিএম কার্ড নেই সঙ্গে। হ্যাঁ, শোটা শেষ করি। দিতে চাইছে না, দেখো সব নিয়ে নিল। 500 টাকা ধরি, পরে দেবো, যখন থাকবে তখন নিবি। তোর কম পয়সা। ব্যাগে তো নেই। ভিডিওটা বন্ধ কর। টাটা।